আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো। বেশ কয়েকদিন আগে আমি একটি ভিডিও বানিয়েছিলাম আমার বাসার এনার্জি মিটার ব্যবহার করে, যে কারেন্টের লাইন অন করে থাকলে বন্ধ অবস্থায় কম্পিউটার কতটুকু ইলেকট্রিসিটি খরচ করে এবং সেটির বিল কত আসতে পারে। তাই ভাবলাম আজকে আরেকটি গুরুত্বপূর্ণ, এর চেয়েও গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আরেকটি ভিডিও আমি বানাই। আমি আজকে পরীক্ষা করে দেখব আপনাদের সামনে একটি মাইক্রোওয়েভ ওভেন কয় টাকার কারেন্ট খায় 1 মিনিট চললে। 1 মিনিট জাস্ট একটা রেফারেন্স, কিন্তু আমি আশা করি যে এ থেকে আপনারা ধারণা করতে পারবেন যে মাইক্রোওয়েভ কি পরিমাণ ইলেকট্রিসিটি খরচ করে। আমার এই মাইক্রোওয়েভ ওভেনটি হচ্ছে ওয়ার্লপুল ব্র্যান্ডের এবং এটি শুধু মাইক্রোওয়েভ ওভেন, এটাতে আর অন্য কোনো ফিচার নাই। মডেলটা হচ্ছে ম্যাজিকুক MW20BS। ওকে, আমি এটার একটু পেছনে কি লেখা আছে সেটা আমি দেখি। হ্যাঁ, দেখা যাচ্ছে পেছনে এটার একটা ওয়াটেজ ইনফরমেশন আছে, মডেল নাম্বার, সাপ্লাই কারেন্ট এবং এটার ম্যাক্সিমাম ওয়াট ইনপুট হচ্ছে 1200 ওয়াট। আবার মাইক্রোওয়েভের আউটপুটের মান হচ্ছে 700 ওয়াট। এখানে আমার মনে হয় ইনপুটটাই আমাদের হিসাব করতে হবে নর্মালি, যে এই ওভেনটি সর্বোচ্চ 1200 ওয়াট কারেন্ট বা ইলেকট্রিসিটি টানতে সক্ষম। কিন্তু আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আদতে এটি সত্যিকার কতটুকু কারেন্ট খরচ করে। এজন্য আমি এই যে আমার কাছে একটি এনার্জি মিটার বা ওয়াট মিটার আছে, সেটি আমি সেট করেছি। ওয়াট মিটার থেকে কারেন্ট এই যে আমার মাইক্রোওয়েভ ওভেনের প্লাগে যাচ্ছে, এখান থেকে মাইক্রোওয়েভ ওভেন। ওকে, আমি এখন আপনাদের সামনে সেট আপটি করছি। আমি যেহেতু কিছু একটা আমাকে গরম করতে হবে, এজন্য আমি একটি ওভেনে ব্যবহারযোগ্য বল নিচ্ছি। বলে আমি পানি রাখবো, এই পানি আমি গরম করব। ওকে, আমি ওভেনে পানি রেখেছি, ডালা বন্ধ করছি, ওভেন আমি ছাড়বো, মেইন পাওয়ার দিচ্ছি এনার্জি মিটারে। ওকে, তার আগে আমাকে একবার মিটারটি আগের যেসব ডাটা আছে সেটা রিসেট করে নিতে হবে। আমি রিসেটের কাজটি করছি। ওকে, এটাতে এখন আগের আর কোনো ডাটা নেই। 0 ওয়াট, 0.8 ওয়াট কারেন্ট এই ওভেনটি স্ট্যান্ড বাই মোডে টানছে। আমি যদি ওভেনের সুইচটা অফ করে দিই তাহলে দেখি কি হয়। সুইচটা অফ করে দিলাম, হ্যাঁ 0 ওয়াট হয়ে গেছে। ওকে, কারেন্ট লাইন দিলাম, হ্যাঁ 0.8 ওয়াট। এবার আমি ওভেনটি 1 মিনিট চালাবো। 1 মিনিট সেট করলাম। আমরা একটু লাইভ দেখতে চাই যে এটি কতটুকু কারেন্ট টানছে। ওয়াও, ওরে বাবা, এটি 1270 ওয়াট কারেন্ট খরচ করছে, যেটা কিন্তু অনেক। এখানে লেখা ছিল যে 1200 ওয়াট ইনপুট, কিন্তু সে 1200 ওয়াটের উপরে টানছে এবং প্রায় 1270। এটা আমি আসলে আশা করিনি। এবং এটি কিন্তু সিঙ্গেল ইউজ, মানে শুধু মাইক্রোওয়েভ ওভেন, এখানে কোনো গ্রিল বা কনভেকশন কোনো কিছুই নেই। 23 সেকেন্ড। এক মিনিট হয়ে গিয়েছে। হ্যাঁ, আবার 0.8 বা 9-এ ব্যাক করেছে। তাহলে এবার আমরা চেক করব যে এই 1 মিনিটে ওভেন কত কিলোওয়াট আওয়ার কারেন্ট টেনেছে, যেটা দিয়ে আমরা বিদ্যুৎ বিল হিসাব করতে পারবো।
এই ডিজিটাল মাল্টিমিটার আমাকে কিলোওয়াট আওয়ারে মানটি দেখাবে। ইয়েস, আমি পেয়ে গিয়েছি 0.020 কিলোওয়াট আওয়ার। ভোল্টেজ এই মুহূর্তে লাইনে আমার 242 এম্পিয়ার দেখাচ্ছে। লোয়েস্ট ওয়াট কত মেশিনটি টেনেছে, হাইয়েস্ট ওয়াট টেনেছে 1273। ওকে, তাহলে আমার মেইন হিসাব জানা দরকার যে কিলোওয়াট, এটি 0.020 কিলোওয়াট টেনেছে। এখন আপনি আপনার বাসার বিদ্যুৎ বিলে দেখবেন যে পেছনে লেখা থাকে কিলোওয়াটের দাম কত। আমি ধরে নিচ্ছি যে আপনার এলাকায় কিলোওয়াটের দাম হচ্ছে 6 টাকা। এটি কিন্তু বিভিন্ন কিলোওয়াটে আওয়ারের জন্য এক এক রকম আলাদা আলাদা টিয়ার আছে, আপনারা সেটি হিসাব করে বের করতে পারবেন। আমি 0.020 ইন্টু 6 টাকা হচ্ছে আমার কিলোওয়াট ধরে নিচ্ছি আমি। ওকে, পেয়ে গিয়েছি। তার মানে এই 1 মিনিটে ওভেনটি 12 পয়সার কারেন্ট টেনেছে। ওকে, 1 মিনিট আমি ওভেনটি ফুল পাওয়ারে, যেটা তার পেছনে স্পেসিফিকেশনে লেখা, 1 মিনিট ওভেনটি ফুল কারেন্ট টানার পর আমার 12 কারেন্ট খরচ হয়েছে যদি আমি 6 টাকা ইউনিট ধরি। সুতরাং আশা করি এই ভিডিও থেকে আপনারা যারা নিয়মিত ওভেন ব্যবহার করেন তারা একটা ধারণা করতে পারবেন যে মাসে কত টাকার বিদ্যুৎ বিল আসে। যেহেতু আমি আপনাকে 1 মিনিটের হিসাব দেখিয়েছি, এখন এটা থেকে আপনি খুব সহজেই 30 মিনিটে কত কারেন্ট যাবে, 1 ঘন্টায় কত কারেন্ট যাবে সেটা আপনি জানতে পারবেন, এবং হিসাব করাটা খুবই সহজ। ধন্যবাদ।